নমস্কার বন্ধুরা, আজকে আমি যাবো শিয়ালদা গোবরডাঙ্গা লোকালে ব্লগ বানাতে। সেই জন্য প্রথমেই আমি আমার কমলার পিঠে চড়ে পৌঁছে গেলাম শিয়ালদা। আর শিয়ালদায় কমলাকে পার্কিংয়ে রেখে আমি ঢুকে পড়লাম শিয়ালদা মেন স্টেশনে। মেন স্টেশনে গিয়ে আমি 15 টাকা দিয়ে টিকিট কেটে 10 নম্বর প্ল্যাটফর্মে থাকা সকাল 9:10 গোবরডাঙ্গা লোকালে উঠে বসলাম। আর আমাদের ট্রেন ছাড়লো পুরো তার নির্দিষ্ট সময়। আর আমরা যাত্রাপথে দেখলাম নানান ট্রেনের সাথে ক্রসিং আর বড় বড় প্লেন পুরো চোখের সামনে থেকে। তারপরে স্টেশন সম্বন্ধে নানান ধরনের তথ্য দিতে দিতে আমাদের ট্রেন পৌঁছালো বারাসাত জংশন স্টেশনে। আর বারাসাত জংশন স্টেশনের পরে বারাসাত বনগাঁ স্ট্রিচে আমাদের ট্রেনের স্পিড ছিল কিছুটা এইরকম। তারপরে এলো এই ফলকাকুতার মৌসুম্বি লেবু নিয়ে, যেগুলোর দাম ছিল 8টা 50 টাকা। আর ফলকাকুর পরে এলো এই অন্ধ বাউল কাকা, যাকে আমি আমার সাধ্যমতো অর্থ দিয়ে সাহায্যও করলাম। আর ততক্ষণে আমাদের ট্রেন পৌঁছে গেল আমাদের গন্তব্য গোবরডাঙ্গায়। আর গোবরডাঙ্গায় আমাদের ট্রেন পৌঁছালো 10 মিনিট লেটে। আর এখানেই শেষ করছি আজকে আমাদের মিনি ব্লগ। ভিডিওটা ভালো লাগলে ফলো আর সাবস্ক্রাইব দুটোই করে দেবেন। টাটা।